আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু ডার্ক দাসোস। আজকে আমি চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট ফর আওয়ার সোসাইটি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা অবশ্যই আমাদের বাংলাদেশিদের জন্য, সবার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, এবং এটা আমাদেরকে মানে এই ভাইরাসটাকে আমাদের ঠেকাইতে হবে। এই ভাইরাসের জন্যই আমি আজকে পুরো প্রোটেকশন পরে আসছি, কারণ এই ভাইরাস যে কোনো সময় মানুষকে অ্যাটাক করতে পারে, এবং আমি মনে করি যে এই ভাইরাসের অ্যাটাক থেকে আমাদের বাঁচা উচিত। সবাইকে মানে অ্যাটাক করার আগেই সচেতন হওয়া উচিত। প্রতিরোধ করলে এটা এমন ভাইরাস না যে 20 সেকেন্ড হাত ধুইলে মরে যায়। এটা এমন একটা ভাইরাস যেটা আমাদের কালচারকে পুরোপুরি নষ্ট করে দেবে। তো লেটস রোল দ্য ইন্ট্রো। My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আবার চলে আসছি একটা না, আসলে দুইটা লোককে নিয়ে কথা বলতে, যারা আমাদের মানে আমি আসলে এতদিন ভাবতাম যে শুধুমাত্র টিকটকে ছেলেরাই মেয়ে সাজে এবং এইসব কীর্তিকলাপ করে। তো আমি আজকে অ্যাকচুয়ালি একটা লোককে আপনাদেরকে দেখাবো যে আপনারাই প্রথমে কনফিউজ হয়ে যাবেন যে এটা আসলে কি ছেলে না আসলে কি মেয়ে। তো প্রথমে চলুন আমরা দেখে আসি এটা কি। কিছু একটা মানে আমরা একটা কাপলের কিছু দুইটা রোমান্টিক ক্লিপ দেখে আসি, ঠিক আছে? চলুন আমরা দেখে আসি কাপলের রোমান্টিক ক্লিপগুলো। সো আপনারা দেখলেন যে এই কত সুন্দর একটা মিষ্টি কাপল, এরা কত সুন্দর রোম্যান্স করে, এবং সেটা আবার বাংলাদেশে, ঠিক আছে? যদি সে ছেলেও হতো তাইলেও আবার এটা অবশ্যই খারাপ হতো, কারণ হচ্ছে তারা লিভ টুগেদারে আছে, তাই না? তারা একসাথে থাকে। কিন্তু আনফরচুনেটলি এই কাপলটা একটি লেসবিয়ান কাপল। আমি জানি না এই ইন্ডিয়াতে এই যে লেসবিয়ান বা সমকামিতা হালাল করার পর, হ্যাঁ ইন্ডিয়ায় হালাল করার পরে বাংলাদেশে এটা খুবই আর কি, আই নো সাম পিপল এগুলোর সাথে জড়িত, বাট ইটস ওকে, সেটা কোনো ব্যাপার না। সেটা নিয়ে আমরা কখনোই কেউ কথা বলি না। বাংলাদেশে মানুষজন অনেক ভালো, পুরো নিয়ে কথা বলতে না, এগুলো কথা বললে তো আবার সমস্যা, তাই না? তো আমি আজকে এই বিষয়টি নিয়ে অনেক দিন পরে আমার ভিডিও বানাইতে আসলাম। তো আমার ভিডিও বানাইতে একটা প্রবলেম হইতেছে, কারণ এমনিতে অনেক গরম, তারপর আবার এই কস্টিউমটা পরা লাগছে শুধুমাত্র এই যে ব্যাপারটার একটা গভীরতা বোঝানোর জন্য। সো আমার সবথেকে বেশি খারাপ লাগছে যে আরেকটা মেয়ে, যে নামটা আমি তার মেনশন করতেছি না, আপনারা তো তাকে দেখলেন, যে মেয়ের পার্টে যে আর কি অ্যাক্টিং করতেছে, যে এই চরিত্রে আর কি, সে কিন্তু আমার নিজের শহরের, ঠিক আছে? আমার নিজের শহরের তার জন্ম। আমি তাকে চিনি না, বাট মোটামুটি অনেক লোকজনই আছে আমার ফ্রেন্ড সার্কেলে হয়তো তাকে চেনে। তো অ্যাকচুয়ালি, এবং সেটা কোনো ফ্যাক্ট না যে তারা লেসবিয়ান, ইটস ওকে, আমরা সেটা নিয়ে কথা না বলি, কিন্তু সত্যিকারের ফ্যাক্ট হচ্ছে এটা, তার ইনস্টাগ্রাম প্রোফাইলে অনেক ফলোয়ার আছে, এবং সে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্স করতেছে অ্যাজ আ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। সে পুরা বাংলাদেশের মানুষের কাছে একটা ব্যাড কালচার সে প্রোভাইড করতেছে, সে তার অডিয়েন্সকে একটা নতুন কিছু শিখাইতেছে, যে জিনিসটা সম্পূর্ণ ইসলামিক দৃষ্টিকোণ থেকে হারাম। চলুন তার কিছু ইউটিউব মানে সে কিছু ফেসবুক কিছু পোস্ট দিয়েছিল, সেগুলো আমি দেখে আসি। আমরা সবাই মিলে দেখে আসি। আমি দুইজন না, আমার সাথে তো ঠিক আছে। হ্যাঁ, আমি খারাপ ছিলাম, আছি, থাকবো। শি ইজ গার্ল, সো হোয়াট? শি ইজ মাই লাভ, মাই হার্টবিট। একটা মেয়েকে কেন ভালোবাসতে পারবে না? কেন তারা প্রেম করতে পারবে না? তারা কেন বিয়ে করতে পারবে না? হোয়াই দিস কলাভেরিদি? আমি লেসবিয়ান, আমি এটি প্রাউড ফিল করেই বলছি। ইয়েস, we are lesbian, bro. No, we are married couple, not fucking. Only sucking is real, you bitches. জীবনে অনেক ছেলে বেটাদের সাথে সেক্স করে যে মজা ছেলেরা দিতে পারে না, তা আমি একটা মেয়ের থেকে পাইছি। Yes, I'm proud. Oh yeah. अरे यार, अबे लॉकडाउन में बावड़ा हो गया क्या? তো আপনারা এখানে দেখলেন যে সে একজন লেসবিয়ান, কিন্তু সে ব্যাপারটাকে কোনোভাবেই মানে এটা যে খারাপ, এটা যে একটা ভুল জিনিস, সেটাকে কোনোভাবেই সে মানতেছে না, এবং সে এটাকে প্রোটেস্ট করতেছে, এবং সে এটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করছে। এই কারণেই একদিন বাংলাদেশ রসাতলে যাবে। সত্যি কথা, আমাদের অবশ্যই উচিত এই বিষয়গুলা
প্রতিরোধ করা, তাই না? আর আমি এই জন্যই বলি যে হঠাৎ করে মানে আমি এতদিন সিঙ্গেল কেন, এই জিনিসটা চিন্তা করতেছি না আমি, why me? It was at this moment that he knew. He fucked up. এত ছেলে কেন সিঙ্গেল, ঠিক না? আমি আসলে এই জিনিসটা চিন্তা করছি, এত ছেলে কেন সিঙ্গেল বানাচ্ছে। বাংলাদেশে ভারতীয়তে মিছিল হয় ভালোবাসা দিবসে, কেউ পাবে তো কেউ পাবে না, তা হবে না তা হবে না, তাই না? এই মিছিল হয়। এখন তো আসল ঘটনা বাইরে আসলো, এখন তো দেখা যাচ্ছে যে না, এই যে মানে এখানে যে মানে বিভিন্ন মানে কি বলবো, এখানে এটা তো ভাই দুপক্ষীয় সম্পর্ক না, এটা তো একপাক্ষিক সম্পর্কেই তারা জড়িত। তাই আপনি আমি আমাদের মতো ছেলেরা মানে কিভাবে পাই ভাই, বুঝতেই পারছেন, তাই না? তো আজকের এই ভিডিওটা সত্যি বলতে আমি আসলে কিভাবে রোস্ট করতে তো একটু লবণ মরিচ দিতে হয়, একটু মারতে হয়। তো আমি সেটা তো মারতে পারতেছি না, কারণ হচ্ছে এটা তারা দুইজনই মেয়ে। তারপর আবার হঠাৎ করে কোথা থেকে ইটস হার্ড চয়েস আপু কোন সাল থেকে উদা হয়ে আসছে আমাকে একটা মানে কিক দিয়া ইউটিউব থেকে আউট করে দেবে, সেটা না। তাই আমি আজকে খুবই সাবলীল ভাষায় সুন্দরভাবে আমি আসলে এই জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। আপনারা তাদের প্রোফাইলে যাবেন, তাদেরকে সুন্দর মতো রিপোর্ট করে গালিগালাজ করবেন না, তারা কিন্তু মেয়ে মানুষ, ঠিক আছে? যতই লেসবিয়ান হোক, আমাদেরকে বাঙালিরা আসলে আমরা যদি আপনি আপনাদের সমাজকে বাঁচাতে চান, আপনাদের কালচার সোসাইটিকে বাঁচাতে চান, তাইলে অবশ্যই এই জিনিসগুলা সমকামিতা থেকে দূরে থাকা উচিত। পৃথিবীতে এমন অনেক সভ্যতা আল্লাহর গজবে বিলীন হয়ে গেছে, কারণ হচ্ছে তারা এই সমস্ত বাজে কাজে লিপ্ত ছিল। তো আশা করি আপনারা বুঝবেন এবং এই বিষয়গুলোকে অবশ্যই প্রতিহত করবেন। এটা প্রতিহত করার মতো জিনিস। আমি অবশ্যই বলি যে এই সমস্ত কাজ করার জন্য বাংলাদেশ সরকারের উচিত, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর উচিত এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। উই ডোন্ট কেয়ার এটা কে, কার ছেলে কার মেয়ে, এটা আমাদের দেখার দরকার নেই। তারা একটা খারাপ একটা কালচার বাংলাদেশের মানুষের মধ্যে ঢুকাই দিতে, এই জিনিসটা অবশ্যই বন্ধ করতে হবে, তাই না? করা তো উচিত, তাই না? তো আজকের মতো এই পর্যন্তই, অনেক কথা বলে ফেলছি, এত কথা বলতে নাই, ঠিক আছে? থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং মাই ভিডিও। আর এখন থেকে আবার রেগুলার ভিডিও বানানোর চেষ্টা করবো, অনেকদিন পর বানাইছি তাই, এবং এটা দুইটা মেয়েকে নিয়ে তাই আমি বেশি খারাপ কিছু বলি নাই, বা মানে এদেরকে আমার অনেক কিছু বলতে ইচ্ছা করছে। আপনারা মনে করেন এখানে টুট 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 টুট, আপনারা যা ইচ্ছা এটা মনে করে নিন, আপনারাই বোঝেন ভাই। বাংলাদেশের কালচারকে নষ্ট করতেছে, এদেরকে কি বলা উচিত, আপনারা কি বলবেন? আমি সেটা বলবো না, আপনারা জাস্ট রিপোর্ট করেন এদেরকে, এরা যা ইচ্ছা তাই করবো, আমাদের কিছু আসে যায় না, কিন্তু এদেরকে সোশ্যাল মিডিয়া থেকে বের করে দেন ভাইরা, প্লিজ। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, এই যে নিচে একটা যে লাল বাটন আছে, এটাকে ঘুষি মারেন, কিক মারেন, লাথি মারেন, যা ইচ্ছে তাই করেন। আমি কিন্তু যেটা জানতে চাই না যে আপনি কি করবেন ভাই, কিন্তু ভাই মানে ওইসব ভিডিও এইসব লোকজনকে মানে ফলো করার থেকে তো ভালো যে আমার একটা মানে আমার ওই সাবস্ক্রাইব বাটনে একটা লাথি দিয়ে যান ভাই, কোনো সমস্যা হয় অবশ্যই দেবেন। আপনাদের লাথি তো ওখানে পড়াই উচিত, তাই না? ঘুষি মারেন, লাথি মারেন, ভাঙ্গা চিরা ভাঙেন, কোনো সমস্যা নেই। আপনারা ওই বাটনটার সাথে যা ইচ্ছে তাই করেন। ওকে, শুধুমাত্র ওই বাটনটা একটা ঘুষি মেরে চলে যান। সো থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।